আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম বিসমিল্লাহ হোমিও শিফা ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব নিদ্রায় বা ঘুমের ঘরে নাক ডাকার জন্য হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। নাক ডাকা অত্যন্ত অস্বস্তিকর, বিরক্তিকর একটি সমস্যা। যিনি নাক ডাকেন তিনি হয়তো টেরই পান না তিনি ঘুমের ঘরে নাক ডাকেন, কিন্তু তার পাশে যিনি থাকেন তার ঘুমে ব্যাঘাত হয়, অত্যন্ত বিরক্তকর। অপরজন ঠিক মতন ঘুম আসতে পারে না যদি আপনার নাক ডাকার সমস্যাটি থেকে থাকে। আপনি যদি এই নাক ডাকাকে অত্যন্ত সাধারণ সমস্যা বলে মনে করে থাকেন তাহলে কিন্তু মারাত্মক ভুল করছেন, কেননা এই নাক ডাকার সমস্যাটি অত্যন্ত জটিল রোগের কারণও হতে পারে। এই নাক ডাকা এবং অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া একটি মারাত্মক রোগ যা ঘুমের ঘরে উচ্চ রক্তচাপজনিত কারণে বা দম বন্ধ হয়ে আপনার মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। যেমন মাইকেল জ্যাকসন এ রোগে ভুগছিলেন। শরীরে অত্যধিক ফ্যাট জমা বা স্থূলাকার শরীরের ওজন বৃদ্ধি পাওয়া, নানাবিধ কারণে আপনার এই নাক ডাকার সমস্যাটি হতে পারে। বা সাধারণত কোল্ড অ্যালার্জি, ঠান্ডার কারণে আপনার নাক বন্ধ হয়ে এই দম ছাড়তে নিতে কষ্ট হওয়ার ফলেও আপনার নাক ডাকা রোগটি দেখা দিতে পারে। বিশেষত গলায় অনেকে যারা মোটা কাটা লোক, স্বাস্থ্যবান লোক, তাদের গলার মাংসপেশিটা মোটা থাকে, সেখানে চর্বির পরিমাণ বেশি থাকে, বা শরীরের আশেপাশে এই গলার কাছে স্থূলতার পরিমাণ বেশি। এর কারণে আপনার শুতে গেলে এখানে শ্বাস বন্ধ হয়ে আপনার নাক ডাকার সমস্যাটি হতে পারে। যারা মাত্রাতিরিক্ত ধূমপান করেন বা অ্যালকোহল পান করেন তাদের ক্ষেত্রে এই নাক ডাকার সমস্যাটি হতে পারে। বংশগত কারণে বা জেনেটিক্যাল প্রবলেমের কারণে আপনার এই নাক ডাকা রোগটি থাকতে পারে। তাছাড়া টনসিলাইটিস, টনসিল প্রদাহিত হয়ে আপনার শ্বাসনালী সংকুচিত হয়ে আপনার এই নাক ডাকা রোগটি হতে পারে। তাছাড়া অনেকের ক্ষেত্রে দেখা যায় যে নাকে পলিপাস বড় হয়ে যে তার নাকে নিঃশ্বাস নিতে কষ্ট, তখন এই নাক ডাকা রোগটিও আপনার দেখা দেয়। শিশুদের ক্ষেত্রে নাক ডাকা সবসময় অস্বাভাবিক। কেন সে নাক ডাকছে সেদিকে খেয়াল রাখতে হবে। তার ঠান্ডা সর্দি লেগে তার নাক ডাকার সমস্যা হতে পারে। তাছাড়া যেসব শিশু পরিমিত সময়ের আগে 10 দিনের আগে বা অল্প 8 মাস মানে খুব আগে যারা জন্মগ্রহণ করে তাদের ক্ষেত্রে এই নাক ডাকার সমস্যাটি দেখা দেয়। এছাড়া কিডনির সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, যদি হৃদরোগ থেকে থাকে আপনার, হার্টের ডিজিজের কারণে আপনার এই নাক ডাকার সমস্যাটি হতে পারে। সর্বোপরি যারা অপুষ্টিতে ভোগেন বা ধুলাবাড়ি ডাস্টের সমস্যা, তাদের ক্ষেত্রে নাক ডাকার সমস্যা দেখা দেয়। আপনার সর্বোপরি যে প্রকারই আপনার এই নাক ডাকার সমস্যা হোক না কেন, সঠিক কারণ নির্ণয় করে একজন সুদক্ষ চিকিৎসক আপনাকে চিকিৎসা দিবেন। যে কোনো রোগ অল্প থাকতে যদি সুদক্ষ চিকিৎসকের শরণাপন্ন হন, আপনার সেই রোগটি নির্মূল করা অতি সহজ হবে যদি আপনি সাথে সাথেই বা অল্পতেই ডাক্তারের শরণাপন্ন হন। কোনো রোগ নেই, অবহেলা নয়, সুদক্ষ চিকিৎসকের শরণাপন্ন হবেন। এই নাক ডাকার লক্ষণগুলো হচ্ছে রোগী শুতে গেলে পরে তার দম আটকে আসা, সে নিঃশ্বাস নেওয়ার জন্য হাঁসফাঁস করা, সে ঘুমের ঘরে হাঁপিয়ে ওঠেন, হাঁ করে দম নেন, মাঝে মধ্যে প্রচণ্ড শব্দ হয়, নাকে ঘরের দরজা বন্ধ থাকলেও বাহির থেকে বা বাহিরের অন্য রুমের লোক তার নাক ডাকার শব্দ শুনতে পায়। খুবই বিরক্তিকর একটি ব্যাপার। ঘুমের সময় হাঁপানো এবং দম আটকে আসার ভাব। এই নাক ডাকার লক্ষণে রোগী খিটখিটে বদমেজাজি হয়ে ওঠা, সারা রাতে ঠিকমতো ঘুম না হওয়ার কারণে দিনের বেলা ঝিমুনি ভাব, মাথার যন্ত্রণা, অনিদ্রা, মুখ ও গলা শুকিয়ে যাওয়া, বারবার প্রস্রাবের ব্যাগ হওয়া, বিশেষ করে রাতে ঘন ঘন প্রস্রাব। সর্বোপরি তার জোরে জোরে নাক ডাকা অত্যন্ত বিব্রতকর একটি পরিস্থিতি। এই নাক ডাকার কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে, যারা ঘুমের ঘরে গড় গড় খড়খড় খুব উচ্চ শব্দে নাক ডাকেন তাদের জন্য ওপিয়াম 200 মেডিসিন অত্যন্ত জাদুকরী একটি ঔষধ। যারা রাতে ঠিক মতন ঘুম হয় না, অল্প ঘুমে সে ঘুম ভেঙে যায়, বেশিরভাগই সে রাত জেগে থাকে, কিন্তু যতটুকু সে নিদ্রাতুল্য হয়
প্রচণ্ড শব্দে নাক ডাকে, এ জাতীয় রুগীদের কোষ্ঠকাঠিন্য থাকে, মল খুব কষ্টে ত্যাগ করে কুদ দিয়ে পায়খানা করতে হয়। তো ঘুমের ঘরে যারা উচ্চ শব্দে নাক ডাকেন তাদের জন্য এই ওপিয়াম 200 পাউডার মেডিসিন 2 ফোঁটা করে সামান্য পানির সঙ্গে দিনে 2 বার সেবন করতে হয়। এবং রোগটি যদি খুবই দীর্ঘদিনের পুরনো হয়ে থাকে তাহলে 1M পাওয়ার মেডিসিন বা পর্যায়ক্রমিক 10M আর উচ্চ পাওয়ার ব্যবহার করতে হবে। তাহলে অতি শীঘ্রই আপনার এই ঘুমে ঘরের নাক ডাকা দ্রুতই বন্ধ হবে ইনশাল্লাহ। যারা নাকের পলিপাসের কারণে নাক ডাকেন তাদের ক্ষেত্রে স্যাঙ্গনোরিয়া নাইট 200 পাউডার মেডিসিন এবং ল্যামনা মাইনর 200 পাউডার মেডিসিন পর্যায়ক্রমিক 2 ফোঁটা করে, একটি খাবার আধা ঘন্টা আগে আর একটা খাবার আধা ঘন্টা পরে, এভাবে দিনে 2 বার কিছুদিন সেবন করলে আপনার নাকের পলিপাসটিও ছুটি হয়ে আসবে এবং এই পলিপাসজনিত কারণে ঘুমের ঘরে নাক ডাকা আপনার আরোগ্য হবে। যেসব রোগী দিনের বেলা ঘুমের মধ্যে নাক ডাকে, রাতে ঠিক মতন ঘুম আসে কিন্তু দিনের বেলা ঘুম আসলে পরেই প্রচণ্ড নাক ডাকে, যেসব রোগীর কোষ্ঠকাঠিন্য, খুব বদমেজাজি এবং হিংসুটে, অল্পতেই ঝগড়া করে, এই জাতীয় রোগীদের ক্ষেত্রে নাক্সভম অত্যন্ত সুপার কার্যকরী একটি ওষুধ। যারা দিনের বেলায় নাক ডাকেন বা রাতেও ডাকতে পারে কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যাটি তাদের থাকবে, একটু হিংসুটে প্রকৃতির, সাংসারিক নানা কর্ম নিয়ে অত্যন্ত চিন্তিত ব্যতিব্যস্ত থাকে, এই জাতীয় রোগীদের জন্য নাক্সভম 200 পাওয়ারের মেডিসিন 2 ফোঁটা করে সামান্য পানির সঙ্গে দিনে 3 বার সেবন করতে হয়। এবং রোগটি দীর্ঘদিন পুরানো হলে পরে 1M বা 10M পাওয়ারের মেডিসিন পর্যায়ক্রমিক ব্যবহার করতে হবে। উচ্চ পাওয়ার ব্যবহার করলে সপ্তাহে 2 বার বা 1 বার সেবন করলেই কিছুদিন, তাহলে অতি শীঘ্রই আপনার এই দীর্ঘদিনের নাক ডাকার রোগটি চিরতরে মুক্তি পাবেন। যদি টনসিলের কারণে আপনার এই নাক ডাকার সমস্যাটি হয়ে থাকে অবশ্যই টনসিলাইটিসের ট্রিটমেন্ট করতে হবে। সর্বোপরি আপনার নাক ডাকার কারণ সঠিকভাবে নির্ণয় করে আপনার নাক ডাকার জন্য ওষুধ খেতে হবে, তাহলে অতি শীঘ্রই আপনার এই নাক ডাকা সমস্যাটি দূর হবে। এবং এই নাক ডাকার জন্য হোমিও পাওয়ার মেডিসিনের পাশাপাশি আপনারা বায়োকেমিক ওষুধ ক্যালিসাল 12x পাওয়ারের মেডিসিন, আপনার যে প্রকারের নাক ডাকা হোক তার জন্য এই ক্যালিসাল 12x মেডিসিন অত্যন্ত জাদুকরী একটি ওষুধ নাক ডাকা রোগের ক্ষেত্রে। আপনি এই মেডিসিনটি বায়োকেমিক ছাড়াও হোমিও মতে পাওয়ার 200 বা 1M পাউডার মেডিসিন 2 ফোঁটা করে দিনে 2 বার সামান্য পানির সঙ্গে সেবন করতে পারেন। তো হোমিও পাওয়ার মেডিসিনের পাশাপাশি অবশ্যই বায়োকেমিক ক্যালিসালফ 12x মেডিসিন 4টি করে ট্যাবলেট কুসুম গরম পানির সঙ্গে দিনে 4 বার সেবন করবেন। কিছুদিন সেবন করলে আপনার যে প্রকার বা যে কারণেই আপনার নাক ডাকা সমস্যাটি হয়ে থাকুক না কেন দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। আবার অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।